হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে তৈরি করছি চিলি চিকেনের একটা রেসিপি। একদমই রেস্টুরেন্ট স্টাইল না বা একদমই চাইনিজ স্টাইলেও নয়, একদম ঘরোয়াভাবে বাড়িতে থাকা কিছু কামান উপকরণ দিয়ে এটা তৈরি করছি। এটা স্বাদ কিন্তু একদমই আলাদা হয়। তাও একবার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা তো চাইনিজ স্টাইলে চিলি চিকেন বা রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন খেয়েই থাকি, তার একটা আলাদা স্বাদ আমরা সকলেই ভীষণ ভীষণ পছন্দ করি। তবে আশা করছি আজকে এইটাও আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন, বোনলেস চিকেন নিয়েছি, ছোট ছোট করে চিলি চিকেনের পিস করেই কেটে নিয়েছি। আপনারা চাইলে একদম নর্মাল পিস করেও কাটতে পারেন, বাড়িতে তৈরি হচ্ছে, স্বাদটা ঠিকঠাক এলেই হবে, পিসটা অতটা ডিপেন্ড করে না, সেজন্যই বলছি। যাই হোক, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 2টো ডিম, দিচ্ছি 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার বেশি দিলাম না, কর্নফ্লাওয়ার বেশি দিলে স্বাদটা সেরকম ভালো আসে না, হালকা করে কর্নফ্লাওয়ার দিলাম। দিচ্ছি একদম হাফ চামচেরও কম পরিমাণ একটু চিনি, হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি আদা আর রসুনকে গ্রেট করে। এখানে আদা আর রসুন গ্রেট করে নিয়েছি, নিয়ে এক চামচ করে এখানে ব্যবহার করছি। বাকিটা পরে রান্নার সময় ব্যবহার করব, এখন একটু কম করে এখানে ম্যারিনেশনে ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এইবার একসাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমি ভিনিগারটা অ্যাড করতে একটু ভুলে গেছিলাম, যাই হোক একদম শেষেই এর মধ্যে 2 চা চামচ ভিনিগার দিলাম। এতে করে হবে কি, চিকেনটা খুব সফট থাকবে, খেতেও খুব ভালো লাগবে। আবারও ভালো করে মিশিয়ে নিলাম, আর এখন ঢাকনা দিয়ে 30 মিনিট অপেক্ষা করছি। এখন এর সঙ্গে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু বড় পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজ জেনারেলি এইরকম করেই কাটা হয় চিলি চিকেনের জন্য। একটু বড় সাইজ করে কেটে নিয়েছি এইরকমভাবে। আর নিয়েছি 2টো মিডিয়াম সাইজের টমেটো, একটা ক্যাপসিকাম আর 4টে কাঁচা লঙ্কা। এদিকে 30 মিনিট হয়ে গেছে, চিকেনটাতে শুধু লবণ অ্যাড করা বাকি ছিল। স্বাদ মতো লবণ দিয়ে চিকেনটা রেডি করে নেব। মিডিয়াম ফ্লেমে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিচ্ছি 6 টেবিল চামচ তেল। এখানে তেল একটু বেশি লাগে, চিলি চিকেনে জেনারেলি একটু তেল বেশিই লাগে, চিকেনগুলো ফ্রাই করার জন্য তেলটা একটু বেশিই লাগে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার চিকেনগুলো ভালো করে একটু ভেজে নেব। আমি এখানে হাফ হাফ করে ভেজে নিচ্ছি, মানে 2টো ব্যাচে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটু খেলিয়ে ভাজতে গেলে কম কম করে পরিমাণে দিয়েও ভাজতে পারেন, তবে প্রবলেম হয় না, ডিম থাকে তো, যে কারণে উল্টাতে পাল্টাতে সুবিধাই হয়, কিছু সমস্যা হয় না। ভালো করে চিকেনগুলো উল্টে পাল্টে ভেজে নেব। চিকেনগুলো ফ্রাই করতে প্রত্যেকটা ব্যাচে মোটামুটি 7 থেকে 8 মিনিট টাইম লাগবে। দেখুন চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। ব্যাস, এভাবে প্রত্যেকটা চিকেন ফ্রাই করা হয়ে গেলে যতটুকু তেল থাকবে সেই পরিমাণ তেলেতেই দিয়ে দিচ্ছি বাকি গ্রেট করা রসুনটা। তেলের মধ্যে রসুনটা দিয়ে খুব ভালো করে রসুনটা একটু ভেজে নেব। আদাটাও দিয়ে দেবো, যে যতটা আদা বেঁচে ছিল সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে আদা রসুন একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখন কোচানো পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। চিকেনে কিন্তু পেঁয়াজ বা সবজিকে একদম ফুল ফ্রাই করা যায় না, 50% ফ্রাই করতে হয়। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে হলুদ লাল যে কোনো ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আমি একদম ঘরোয়াভাবে করছি, যা হাতের কাছে আছে সেইভাবেই করছি। দিয়ে আবারও ভালো করে একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখেই ফ্রাই করতে হবে। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু একটু সতে করে নিতে হয়, যাতে একটু লালচে রং আসবে কিন্তু একটু শক্ত থাকবে সবজিগুলো, খুব নরম হয়ে একদম সফট হয়ে যাবে না। এটাই হচ্ছে চিলি চিকেনের সিস্টেম। একটু ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একটু চিলি সস দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস দিলাম। আর দিচ্ছি টমেটো সস, টমেটো কেচাপ, এটাও 2 টেবিল চামচ পরিমাণ দিলাম। ব্যাস, আর কিছু এখানে ব্যবহার করছি না, সয়া সস বা আর কিছু এখানে দিচ্ছি না। আমার কাছে এই দুটোই অ্যাভেলেবেল ছিল সস, তাই এই দুটোই দিলাম। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি রান্না করব না, কারণ সসের ফ্লেভারটা থাকবে। এইবার ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার একদম হাই ফ্লেমে জাস্ট 5 মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া, তাহলেই চিলি চিকেন অলমোস্ট ডান। নুনটা এই সময় চেখে দেখে নেবেন। আমার ঠিকঠাক লবণ ছিল, চিকেনটা ফ্রাই করার সময় লবণ দিয়েছি, আর যে কারণে লবণ মেশাতে লাগেনি। আপনারা লবণটা একটু ভালো করে চেক করে নেবেন। ব্যাস, অলমোস্ট ডান। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকনা দিয়ে 5 মিনিট রাখবো। 5 মিনিট পর ঢাকনা ওপেন করলাম, একটু নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমাদের একদম হোম স্টাইল চিলি চিকেন রেডি টু সার্ভ। এবার চলুন তাহলে সার্ভ করা যাক। এটা কিন্তু মোটামুটি রুটি বা ফ্রায়েড রাইস বা পোলাও এগুলোর সাথে খুব খুব ভালো লাগে। আর বা মানে লাচা পারাঠা বা পুরি এই ধরনের জিনিসের সাথে এটা ঠিক যায় না। মোটামুটি রুটির সাথে তো খুবই ভালো যায়, খেতে অসাধারণ লাগে। আর যদি ফ্রায়েড রাইস বা পোলাও হয় তার সাথেও খুব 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 ভালো লাগে। একবার আমার স্টাইলে এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ বরাবরের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।